আসসালামু আলাইকুম। এখন আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। ফুটপাতে বেপরোয়া মোটরসাইকেল। শনিবার সকাল 10টা। আগারগাঁও শ্যামলী সড়কে দীর্ঘ যানজট। পাসপোর্ট অফিসের কাছে ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন বেশ কয়েকজন নারী পুরুষ। হঠাৎ একটি মোটরসাইকেল ফুটপাতে উঠে হর্ন বাজাতে বাজাতে বেপরোয়া গতিতে তাদের পাশ দিয়ে যেতে থাকে। হতবাক হয়ে পথচারীরা ফুটপাতের দুপাশে ছিটকে পড়েন। এতে দুইজন পথচারী কিছুটা আহত হন। প্রতিবাদ করলে দুই মোটরসাইকেল আরোহী উল্টো তাদের গালিগালাজ করে চলে যান। রাজধানীতে এমন ঘটনা এখন নিত্যনৈমিত্তিক। সড়কের পাশ দিয়ে হেঁটে চলার পথ ফুটপাতে প্রায়ই মোটরসাইকেল উঠে পড়ে। সকাল কিংবা রাত ফুটপাত ধরে নিশ্চিন্তে হাঁটার অবস্থা নেই রাজধানীবাসীর। পেছনে থেকে বিকট শব্দে হর্ন বাজিয়ে সাইড চাইছে মোটরসাইকেল চালক। এতে প্রায়ই দুর্ঘটনাসহ নানা অঘটন ঘটছে। ফুটপাতের নিরাপত্তা আইন ও ফুটপাতে মোটরসাইকেল চালানো নিয়ে হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকার পরও এদের নিয়ন্ত্রণ করতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী। একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারী মনির হোসেন এ প্রতিবেদকে বলেন, জ্যাম দেখলেই মোটরসাইকেল চালকরা হুটহাঁটি ফুটপাতে উঠে যায়। পথচারীদের হর্ন দিয়ে সরিয়ে দ্রুত বেগে চলে যায়। এতে প্রায়ই বিড়ম্বনায় পড়তে হয় পথচারীদের, ঘটে দুর্ঘটনাও। বিষয়টি খুবই বিরক্তকর। ফুটপাত ব্যবহারের কারণ জানতে চাইলে মোটরসাইকেল চালক ঠিকাদার মামুন বলেন, গন্তব্যে দ্রুত পৌঁছানোর জন্য অনিচ্ছা সত্ত্বেও মাঝে মধ্যে ফুটপাত ব্যবহার করি। জানি এতে পথচারীদের চলাচল ব্যাহত হয়। কিন্তু কি করব, অনেক সময় উপায় থাকে না। ফুটপাত দিয়ে যান চালানো নিষেধ জানেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আইন কতজনে মানে বলেন। এখন থেকে চেষ্টা করব আইন মেনে চলার। মোটরযান অধ্যাদেশ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ অ্যাক্ট অনুযায়ী রাস্তায় বা জনগণের চলার জায়গায় কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা যাবে না। যদি কেউ জনগণের স্বাভাবিক চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাকে জেল, আর্থিক জরিমানা অথবা জেল ও জরিমানা উভয়ই করতে পারবে আইনশৃঙ্খলা বাহিনী। তবে এসব আইন কানুনের কোনো তোয়াক্কা করছে না মোটরসাইকেল চালকরা। আইনশৃঙ্খলা বাহিনীর চোখের সামনেই রাজধানীর প্রায় সব রাস্তায় চলছে বেপরোয়া মোটরসাইকেল। ফুটপাতে মোটরসাইকেল চলাচল করতে না দিতে ঢাকা মহানগর পুলিশকে ডিএমপি নির্দেশ দেন দেশের সর্বোচ্চ আদালত। নগরবাসীর স্বাভাবিক চলাচল নিশ্চিতে কয়েক দফা নির্দেশনাও দেওয়া হয়। 2012 সালের 5ই মার্চ বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ও বিচারপতি মো. হাবিবুল গনির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ পৃথক রিট আবেদনের শুনানি শেষে অন্তর্বর্তীকালীন নির্দেশনার পাশাপাশি রুল জারি করেন। রুলে ফুটপাত দিয়ে অবাধ চলাচলের জন্য বাধা দূর করতে কেন নির্দেশ দেওয়া হবে না, তা জানতে চাওয়া হয়। এ ব্যাপারে অ্যাডভোকেট আইনুন্নাহার সিদ্দিকা যুগান্তরকে বলেন, আদালত ফুটপাতে মোটরসাইকেল যাতে চলাচল না করতে পারে সেজন্য ব্যবস্থা নিতে ডিএমপিকে নির্দেশ দিয়েছিলেন। একই সঙ্গে আদালত রুল বিচারাধীন থাকা অবস্থায় অন্তর্বর্তীকালীন কয়েক দফা নির্দেশনা দিয়েছিলেন। রিটটি এখনও বিচারাধীন রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, অদ্যাবধি বিবাদীরা সে রুলের জবাব দাখিল করেনি। এ বিষয়ে তাদের খুব শিগগির নোটিশ দেওয়া হবে বলে জানান তিনি। এ ব্যাপারে ডিএমপি ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম কমিশনার মফিজ উদ্দিন আহমেদ বলেন, ফুটপাতে যেন মোটরসাইকেল উঠতে না পারে সেজন্য লোহার পাইপ গেড়ে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন ফুটপাতে কয়েক হাজার লোহার পাইপ বসানো হয়েছে। তিনি বলেন, আমাদের সবার আগে মানসিকতা পরিবর্তন করতে হবে, নইলে এ সমস্যা থেকেই যাবে। ব্রাহ্মণবাড়িয়া 24 ড্রাফটনেট।